আচ্ছা, এখন আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে আমাদের যেখানে যতগুলো এয়ার কন্ডিশন আছে সেই এয়ার কন্ডিশনগুলো। এই পাশে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1.5 টন এবং এটা হচ্ছে জেনারেল। জেনারেল আমাদের কাছে পাবেন হচ্ছে জাপানিজটা। জেনারেল দুইটা হয়, একটা জাপানিজ একটা আমেরিকান, তবে জাপানিজটা সবচেয়ে বেটার। এটা হচ্ছে জাপানিজটা আমাদের কাছে যেটা পাবেন, অরিজিনাল জাপানিজ পাবেন এবং এটার যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা অরিজিনাল এবং প্রত্যেকটা আমরা ইম্পোর্ট প্রোডাক্ট ছাড়া রাখি না, যেমন জাপানিজ, কোরিয়ান বা আমাদের কিছুদিন পরে আরো কিছু প্রোডাক্ট আসবে। বড় কথা হচ্ছে নকল থেকে বাঁচতে হবে, কোনো সম্ভাবনা নেই এবং এটা 100% ওয়ারেন্টি দিব। এবং এই পাশে যদি আপনারা খেয়াল করেন এটার প্রত্যেকটার কিন্তু বারকোড আছে। এই পাশে কার্টুনে আছে, একটা প্রত্যেকটার বারকোড আছে। আপনারা যখনই বারকোডটা স্ক্যান করবেন, এখন তো স্ক্যানের অনেক অ্যাপস আছে, আপনি যখনই স্ক্যান করবেন বা এটা কেনার পরে এটার যে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার, এটা যদি আপনি স্কোয়ারের এই জেনারেল আমদানিকারক বাংলাদেশে একমাত্র স্কোয়ার ইলেকট্রনিক্স, স্কোয়ারের হেল্পলাইনে ফোন দিয়ে আপনি আপনার নাম্বারটা দেন যাচাইয়ের জন্য, তারা কিন্তু 2 মিনিটের ভেতর আপনাকে যাচাই করে দেবে যে এটা কোথা থেকে বিক্রি হয়েছে, কোথা থেকে কিনেছেন, কি আশেপাশে ডিটেলস আপনাকে বলে দেবে। এটা অনেকে জানে না, অনেকে দেখা যায় ডুপ্লিকেট প্রোডাক্টটা কিনে পরে ধোকা খায়, প্রতারিত হচ্ছে। তা আপনাদের সুবিধার্থে আমি বলতেছি যে আপনি যখনই কিনবেন জেনারেল একমাত্র আমদানিকারক স্কোয়ার ইলেকট্রনিক্স, এবং স্কোয়ার ইলেকট্রনিক্সের হেল্পলাইন নাম্বার আছে, আপনারা নেটে সার্চ দিলে পাবেন বা স্কোয়ার অরিজিনাল কোনো শোরুমে গেলে তাদের কাছ থেকে নিতে পারবেন। গিয়ে আপনি আপনার এই মডেলটার একটা সিরিয়াল নাম্বার আছে, মডেল নাম্বার আছে, এই নাম্বারগুলো দিয়ে তাদের হেল্পলাইনে ফোন করে বলবেন যে এটা আসল না নকল। তারা কিন্তু 2 মিনিটের ভেতর আপনাকে বলে দেবে যে এটা আপনি যে জেনারেলটা ইউজ করতেছেন এটা অরিজিনাল আর ফেক। তো আপনারা এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে 1.5 টন। এটার আপনার ক্যাপাসিটিটা হচ্ছে 180-190 স্কোয়ার ফিট পর্যন্ত এটা ক্যাপাসিটি। আপনার রুমের আয়তন 180 বা 190 স্কোয়ার ফিট হইলে পরে এটা আপনার জন্য বেটার। এর বেশি হইলে পরে তখন আপনি 2 টন, আমাদের পরামর্শ থাকে আপনারা 2 টন নেবেন, কারণ একটা জিনিসের একটা নির্দিষ্ট লিমিট আছে, সেটা লিমিটের ভেতরে রেখে ব্যবহার করাই ভালো। এবং এটার মডেলটা হচ্ছে ASGA 18EHFT, ASGA 18EHFT, এবং এটারও অল ওভার থিংস আপনারা আমাদের কাছে পাবেন। এটার আপনার এমআরপিটা হচ্ছে 78,000 টাকা, বাট আমাদের এখানে ডিসকাউন্ট চলতেছে 70,000 টাকা চলতেছে। 1.5 টন যেটা, এটা 70,000 টাকায় আপনারা আমাদের এখান থেকে পাবেন, নিতে পারেন এবং অ্যাভেলেবেল আমাদের কাছে যথেষ্ট আছে। না, এটা নন ইনভার্টার। ইনভার্টারটা আমাদের কাছে আছে বাট ডিসপ্লে করেনি। ইনভার্টারটা এটার থেকে আপনার 12,000 টাকা বা 15,000 টাকা বেশি পড়ে, 12,000-15,000 টাকা বেশি পড়ে। অল ওভার সেম আপনি এই মডেলেই পাবেন, কিন্তু জাস্ট ইনভার্টারটা অ্যাড হবে, সেটাও অরিজিনাল জেনারেল। এবং দ্বিতীয় পরবর্তী লাইনে আপনারা যেটা দেখছেন পরবর্তী, এটা হচ্ছে গ্রির একদম লেটেস্ট একটা মডেল। এটা কিন্তু কালোর ওপরে, এবং আপনারা যদি দেখেন এটা একটা হালকা জল ছাপ দেওয়া আছে এবং ডিজিটাল মনিটর। আপনারা যদি এখানে দেখেন এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিজিটাল মনিটর সিস্টেম করা আছে, অন অফ টেম্পারেচার, আপনার হিট, কুল, প্রত্যেকটা ডিজিটাল সিস্টেম করা আছে। এবং এটা ব্ল্যাক এবং হোয়াইটের একটা সংমিশ্রণ তৈরি, অত্যন্ত সুন্দর একটা মডেল। এটা মেড ইন চায়না। এবং এটাও যদি আপনি চেক করতে চান, এটার কিন্তু এই পাশে এই জায়গায় যদি লক্ষ্য করেন, এই জায়গায় বারকোড দেওয়া আছে। এটা বারকোডটা স্ক্যান করলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গ্রি না ফেক। এটার প্রাইসটা, এটার মডেলটা হচ্ছে GS18CZ410/0। এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে ফিক্সড আমাদের এখানে 56,000। তবে এটার ক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে এটা ইনস্টল চার্জ লাগবে না। আপনারা এটা আপনারা আমাদের কাছে অর্ডার দিলে আমরা 24 ঘন্টার ভেতরে এটা আপনাদেরকে ইনস্টল করে দেব এটা। এবং এই প্রাইসটা দিলে এটার কোনো ইনস্টল চার্জ লাগবে না, ইনস্টলেশন ফ্রি, এবং উইথ স্টিল ক্লাম সহ আমরা এটা সেটআপ করে দিয়ে আসবো। এটা অনেকেই জানেন না, ক্লামের আলাদা প্রাইস দিতে হয় 1500 টাকা। ইনস্টলেশন আলাদা, যদি আপনি জেনারেল যদি নেন সেটা দিতে হবে, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে দিতে হবে না। আপনি গ্রিটা পাচ্ছেন এই প্রাইজের ভিতর। অল ওভার থিং
তবে এইটারও একটা লিমিট আছে, যেমন 10 ফিট কভার পাইপের উপরে যদি যায় সেই ক্ষেত্রে এর প্রাইসটা আপনাকে বেয়ার করতে হবে। আমরা 10 ফিট কপার পাইপ আলাদা এনাদার থিংস আমরা দিব, বাট কপার পাইপটা 10 ফিটের উপরে গেলেই আপনাকে বেয়ার করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে গ্রি চাইনিজ প্রোডাক্ট। তবে চাইনিজের ভেতর গ্রি কিন্তু বেটার কোয়ালিটি। একটা জেনারেলের পরেই মানুষ যে এসিটা খুঁজে সেটা হচ্ছে গ্রি, এবং চাইনিজের ভেতর এই গ্রিটা, এবং এটাও 1.5 টন, এটাও 1.5 টন। এরপরে আপনারা যেটা দেখতেছেন এটাও আরেকটা চাইনিজ প্রোডাক্ট, মিডিয়া। অনেকেই জানে এটা মিডিয়া। এই মিডিয়াটাও কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এবং এটারও বারকোড সাইডে আছে। আপনারা যদি চান তাহলে এটারও আপনারা চেক করে নিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে বা নেটের মাধ্যমে চেক করে নিতে পারবেন, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। এবং এটার মডেল হচ্ছে MSA18CRN1, এটাও 1.5 টন, এবং এটার প্রাইসটা হচ্ছে 45,000। এবং এটারও কিন্তু ইনস্টল চার্জ দিতে হবে না, এটারও ইনস্টলটা আমরা করে দিব। আমরা এর অল ওভার থিং আমরা দিব। ঠিক আছে, 10 ফিট কপার পাইপ উইথ অ্যাঙ্গেল এবং আলাদা যা কিছু লাগবে আমরা দিব, কিন্তু 10 ফিটের উপরে গেলে আপনাকে পে করতে হবে। তো এটা একটা চাইনিজের ভিতর খুব ভালো একটা কোম্পানি হচ্ছে মিডিয়া এবং গ্রি। এটা একটা রিজনেবল প্রাইজের ভিতর 1.5 টন মাত্র 45,000 টাকায় আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দ্বিতীয় এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1 টন। 1 টন আমাদের জেনারেলও 1 টন আছে। জেনারেলের 1 টনের প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 55,000 টাকা, এবং ওটার 2 বছরের ওয়ারেন্টি। আর গ্রি এটা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্রি, এটার মডেলটা হচ্ছে GS12LM410/I। এটা গ্রির নতুন যে মডেল সেটা এখন বর্তমানে বাজারে নতুন মডেল। এটা আপনার এটাও ইনস্টল চার্জ ফ্রি, এই প্রাইজের ভেতর ইনস্টল চার্জটা ফ্রি, আমরা ইনস্টল করে দেব। এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে আপনার 45,900 টাকা, এবং এটারও 2 বছরের ওয়ারেন্টি, 10 ফিট কপার পাইপ। আর আপনারা যেটা নিচের যেটা দেখতেছেন এটা হচ্ছে মিডিয়া হচ্ছে এটার মডেল হচ্ছে MSA12CRN1/AB2। এটাও 1 টন, এবং এটারও 1 বছরের ওয়ারেন্টি, এবং এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা, এবং এই প্রাইজের ভেতরে আমরা কিন্তু ইনস্টল করে দিচ্ছি, ইনস্টলটা ফ্রি। সবগুলোরই কি ওয়ারেন্টি পিরিয়ড 2 ইয়ার্স? প্রত্যেকটারই 2 ইয়ার্স, শুধুমাত্র মিডিয়ার 1 ইয়ার্স। মিডিয়ার 1 ইয়ার্স। এবং আর গ্রির যেটা নতুন ভার্সন যেটা এটা এসেছে, এটার কিন্তু আবার কম্প্রেসার ওয়ারেন্টি আছে 5 বছর। কম্প্রেসার ওয়ারেন্টি 5 বছর, বাট অন্যান্য পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনি 2 বছর, কিন্তু এইটার কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। হ্যাঁ, এটা একদম লেটেস্ট মডেল আসার কারণে এটার হচ্ছে 5 বছর আপনার ওয়ারেন্টি পাবেন, এবং এটার ওয়ারেন্টি কার্ড এটার ভেতরে থাকবে, এবং কার্টুনের উপরেও লেখা থাকবে যে 5 বছরের ওয়ারেন্টি। এখানে কোনো প্রকার ছলচাতুরির সিস্টেম নাই, এবং আমরা এটা করিও না, এটা যে সিস্টেমটা। তো আপনারা যে কোনো সময় এটা আমাদের স্টকে আছে, নিতে পারবেন। তবে একটা জিনিস যে সতর্ক করার জন্য বলতেছি সেটা হচ্ছে এই চাইনিজ প্রোডাক্ট কিন্তু আপনারা সবাই জানেন যে বাজারে বর্তমানে চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট বন্ধ আছে। তো এই চাইনিজ প্রোডাক্টের প্রায় আপনারা আমাদের স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। একটা সময় বাংলাদেশে আর চাইনিজ প্রোডাক্ট থাকবে না, কারণ তারা এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। অনির্দিষ্টকালের জন্য চায়নায় ছুটি চলতেছে, যার ফলে এক্সপোর্ট ইম্পোর্ট বোথ আর ক্লোজড। তো আপনারা যদি এই এসিগুলো নিতে চান, এই প্রাইজে নিতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। কারণ এটার যখনই আমরা এটার প্রাইস, এটা আমাদের স্টক শেষ হয়ে যাবে, আবার যখন আনবো এটার প্রাইসটা বাড়তেও পারে, এমনকি এটা আমাদের কাছে নাও থাকতে পারে। সো আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা যেটা বলে থাকি যে আপনারা যদি গ্রি এবং মিডিয়ার ভিতর নিতে চান, এই প্রাইজের ভিতরে নিতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন বা ফোনে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই রেটে সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ঠিক আছে।